হ্যালো বন্ধুরা, আপনারা অনেকে বিভিন্ন ধরনের শব্দ শুনেছেন। কেউ যানবাহনের শব্দ, আবার কেউ বোমাবাজির শব্দ। কিন্তু আমি যদি বলি সৌরজগতের কোনো গ্রহের শব্দ শুনেছেন, আপনারা কি বলবেন, হ্যাঁ কি না? কমেন্টে জানান। তবে আজ আমরা এই ভিডিওতে এমন একটা গ্রহের শব্দ শোনাতে চলেছি যেটা আপনারা হয়তো এর আগে কখনো শোনেননি। বলয়যুক্ত শনি গ্রহের শব্দ শুনুন এই ভিডিওতে। তবে অবশ্যই শব্দটি শোনার আগে ইয়ারফোন ইউজ করুন। শুনে নিন শব্দটি।